ওয়েলকাম। তো আচ্ছা, আমরা এখন আরেকটা পার্টে আসলাম। এই পার্টটাতে আপনাদের দেখাবো যে কীভাবে আমরা বাকি কাজগুলো কমপ্লিট করব, সেটা আমাদের দেখাবো। তো এটার জন্য একটা কাজ করতে হবে। ফার্স্ট অফ অল আমাদের এখানে যে পার্টটা দেখতেছেন, এই পার্টটা আমাদের ইনস্টল করতে হবে। এখন এটা হচ্ছে ভাঙা অবস্থা আছে, তো আমরা এটা জোড়া দেওয়ার জন্য একটা অ্যালুমিনিয়াম শিট ইউজ করছি, যেটা হচ্ছে একটা পাইপ, ইন্টেনার পাইপে বলা যায়। এটা আমরা সেলফি স্ট্যান্ড থেকে নিয়েছি। তো এটা আমরা এখানে ইনস্টল করব ফার্স্টে। তো এখানে যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই পয়েন্টের মধ্যে এই রিংটা বসবে। তো পয়েন্টের মধ্যে যদি আমরা এই রিংটা বসাই, দেন আমরা যদি এখানে ইনস্টল করি, করার পর যেটা করব এখানে দুইটা নাট ইউজ করতে হবে, বড় বড়। এই দুইটা নাট আমরা ব্যবহার করব এখানে। তো একটা নাট বসবে এই প্রান্তে, একটা নাট বসবে ওই প্রান্তে। ভালোভাবে চেক করে বসাইতে হবে নাট দুইটা, যাতে অন্য কোথাও না যায়, তাহলে কিন্তু এটা ইনস্টল হবে না প্রপারভাবে। এটা ফার্স্ট আগে আপনার পয়েন্টটা খুঁজে বের করতে হবে। পয়েন্টটা খুঁজে বের করে দুইটা নাট আপনার ইনস্টল করে নিতে হবে দুই পাশে। আমরা ফার্স্টে দুইটা পাশে দুইটা নাট ইনস্টল করে নিতেছি, দেখুন। তো এই দুইটা নাট ইনস্টল করার পর আমরা বাকি কাজটুকু কমপ্লিট করব। আমরা এখানে ফার্স্টে এই যে বসাইলাম, বসানোর পর দেখতেছি যে আমরা কমপ্লিটলি সেট আপটা হয় কি না। এখন আমাদের পয়েন্টের কাজ হচ্ছে যেমন এইটা। এখন আমরা এই পয়েন্টটা উপরে আছাড়টা ঠিক মতো লাগাইলাম, লাগানোর পর এই দুটা মিলানোর পরে এটা মিলানোর পর আমরা নাট দুটা টাইট দিব। ফার্স্টেই ধরেই টাইট দিব না, নাট দুটা ফার্স্টেই যদি টাইট দিয়ে ফেলি পরে মিলানোটা ঝামেলা হয়ে যাবে। তো আমরা ফার্স্টেই টাইট দিলাম না, ফার্স্ট একটু চেক করলাম। চেক করার পর এটা আমরা বসছে কিনে এটা চেক করে দেন আমরা এটা কাজ করব। সেটা হচ্ছে লাইক আমরা এখানে এটা টাইট দিব। তো টাইটটা দেওয়ার হয় নাই, আমরা একটু লুজ দিতে হবে, কারণ আমাদের এটা পয়েন্ট টু পয়েন্ট বসে নাই। তো আমরা এটা বসানোর পরেই এটা টাইট দিব, দেখতে পাচ্ছেন। ওকে, নাও কমপ্লিট। আমরা এটা টাইট দিয়ে ফেলবো। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এই যে আমাদের এত টুলস তো প্রয়োজন নাই যদিও, আমরা এই টুলসগুলো সামনে রাখি, এই যে টুলসগুলো। তো এখন আমাদের কাজ হইতেছে এই যে আয়রনটা আমরা করলাম, এই আয়রনের তিনটা পয়েন্টের তিনটা কাজ হবে। সেটা হচ্ছে তিনটা তার লাগাইতে হবে, মূলত তার বসবে দুইটা। তো এইখানে আমাদের একটা কথা আছে, সেখানে একটা এলইডি ব্যবহার করতে হবে। যে এলইডিটা আমরা ব্যবহার করব, সেটা হচ্ছে কোন পয়েন্টে ব্যবহার করব সেই পয়েন্টটা আমরা বের করব, সমস্যা নেই। এখন আমাদের কথা হচ্ছে এখানে দুইটা তার পাইতেছি, যে দুইটা তারের মধ্যে একটার মধ্যে আমাদের ওই এটা ইউজ করতে হবে আয়রনের নাকি অ্যালুমিনিয়ামের, যেটা আমরা যে পাওয়ার এলইডিটা ব্যবহার করবো, সেই পাওয়ার এলইডিটা ব্যবহার করব। সে ব্যবহার করার পূর্বে একটা কাজ করতে, সেটা হচ্ছে আমাদের এই প্লাস্টিকের ঢাকনাটা ব্যবহার করতে হবে। এই ঢাকনাটা যেহেতু বাইরের দিকে থাকবে, সো আমরা এটা এইভাবে ইনস্টল করতে হবে। সো আমরা এইভাবে করে এটা ফার্স্টে ইনস্টল করে নিই। এটা ইনস্টল করে নেওয়ার পর আমাদের কাজ হইতেছে, আমরা এটা ইনস্টল করে নেওয়ার পর আমরা এখানে একটা গিট দিয়ে নিই, তাহলে আমাদের মনে হয় ভালো হবে। যাই হোক, তো আমরা ফার্স্টে এটা ইনস্টল করি। ইনস্টল করার পর দেখা যাক কি হয়, আয়রনটা ঠিক হয় কিনা। আমাদের যতটুকু সম্ভবত আয়রনটা ঠিক হয়ে যাওয়ার কথা, তারপর আমরা চেক করে দেখবো আয়রনটা ঠিক হয়েছে কিনা। তো যাই হোক, এই যে পোক্ত হয়েছে। যাই হোক, তো কিন্তু আমার পোক্ত দরকার নাই, এখানে আমাদের বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে কানেকশানটা। তো আমরা ফার্স্টে এটাকে কানেকশানটা দিয়ে নিই, প্রয়োজনে পরবর্তীতে যদি দেখা যায় যে আমাদের এটা প্রয়োজন হয়, তখন আমরা এটা চেক করব। তো আমরা ফার্স্টে যেটা করব সেটা হচ্ছে এটার সাথে রেডটার সাথে আমরা এই কানেকশানটা দিব। অথবা একটা কাজ করতে পারতাম, কিন্তু আমরা কানেকশানটা এভাবে দিয়ে নিই, তাহলে মেবি ভালো হবে। তো আমরা ফার্স্টে একটা কাজ করব, সেটা হচ্ছে এইখানে যে পয়েন্টটা আছে সেই পয়েন্টের সাথে আমরা এটা একবারে মানে সুন্দর মতো কানেকশন করে নিব। জোড়া নিয়ে নিলাম, নেওয়ার পর এখন আমরা যেটা করব, এখানে আমাদের কাছে তিনটা নাট আছে আমাদের হাতে, এই যে দেখতে পাচ্ছেন। এই তিনটা নাট আমরা ব্যবহার করব, তিনটা নাট ব্যবহার করে এই কানেকশনগুলো দিব। ফার্স্টে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে একটা এলইডি ব্যবহার করা হয়েছে। তো আমরা এলইডি ব্যবহার করার পর এখানে একটা এলইডি ব্যবহার করা হয়েছে। তো আমরা এলইডি ব্যবহার করার পর এখানে একটা এলইডি ব্যবহার করা হয়েছে। তো আমরা এলইডি ব্যবহার করার পর এখানে একটা এলইডি ব্যবহার করা হয়েছে। তো আমরা এলইডি ব্যবহার করার পর এখানে একটা এলইডি ব্যবহার করা হয়েছে। তো আমরা
এই দুইটার সাথে এটা মিডলটা রাখবো, এটা হচ্ছে ডাইরেক্ট ফিজ রাখবো। এটা আমি ফেজে কানেক্ট করব, নিউট্রাল, এটা আমরা ফার্স্টে কানেক্ট করে নিই। একটা মানে ওয়্যারের সাথে কোনো কিছু কানেক্ট হবে না, তো আমরা এটা সাইড, এই সাইডে হবে, তো আমরা এটা এই সাইডে কানেক্ট করে নিই ফার্স্টে। যে আমরা কানেক্ট করে নিয়েছি, এটা কানেক্ট করার পর মিডল পয়েন্টটা হবে আমাদের এটা, এটা হবে মাঝখানের পয়েন্ট, আমরা একটু পরে দেখাইতেছি আপনাদের যদিও। তো আমরা ফার্স্টে এটা কানেক্ট করে নিই, তারপর আপনাদের দেখাইতেছি এটা কোন পয়েন্টে হবে। তো এটা যদি কানেক্ট করি, এটা হবে মিডলে, তো আমরা যদি মিডলে এটা কানেক্ট করি তাহলে কি হয় ব্যাপারটা দেখুন একটু। কানেক্ট করছি। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে 3 নম্বর পয়েন্টে জাস্ট একটা পাওয়ার এলইডি লাইনই হবে, এটা অন্য কিছু হবে না। তো আমরা পাওয়ার এলইডিটা সেট আপ করার জন্য আমরা এটা যদি একটা সিঙ্গেল পাওয়ার এলইডি লাইন কানেকশন হবে এখানে, আর অন্য কোনো তার অ্যাটাচ হবে না এটার সাথে, ডাইরেক্ট এটার সাথে শুধু পাওয়ার এলইডিটাই কানেক্ট হবে, ঠিক আছে। তো আমরা পাওয়ার এলইডিটাই কানেক্ট করবো ফার্স্টে এটার সাথে, অন্য কোনো মানে অন্য কোনো তার কানেক্ট করবো না, শুধু এলইডির তারটাই কানেক্ট হবে এখানে। তো মাথায় রাখবেন, আমরা একটু দেখাইতেছি, নাটটা জাস্ট একটু কানেক্ট করে নিই, এটা একটু ঝামেলা করে, এই পয়েন্টটা যদিও এলইডির পয়েন্টটা একটু ঝামেলা করবে, আমরা একটু কানেক্ট করে নিই। কানেক্ট করে নেওয়ার পর আপনাদের দেখাইতেছি আসলে এটা কীভাবে কানেকশনটা করবে না, এটা আমরা দেখাই দিব, প্রবলেম নেই। এই যে এখন যদি একটু দেখায় আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন যে 3টা পয়েন্ট কানেক্ট করছি, এটা হচ্ছে আপনাদের এই যে একটা, এই হচ্ছে একটা, এই দুইটা পজিটিভ নেগেটিভে যাবে, আর এইটা হচ্ছে আপনার একটা শুধু এলইডি যাবে। তো আমি এলইডি কানেক্ট করছি একটা, মিডলে কানেক্ট করছি একটা, আর দুইটা এখানে মিডল থেকে দুইটা তার মানে এলইডি প্লাস আপনার এসি ইনপুট একটা একসাথে জুড়ছে একটা, মাঝখানে সাইডেরটা একটা শুধু সিঙ্গেল গেছে। তো এখন আমাদের কাজ হইতেছে এটা এখানে ইনস্টল করে দেওয়া। তো আমরা এখানে একটা কাজ করতে পারি, এখানে একটা গিট দিয়ে দিতে পারি, অথবা আমরা অন্য কোনো ওয়ান টাইম ইউজ করতে পারি প্রবলেম হইলে। যেমন আমরা ব্যাপারটা হইতেছে, আমি দেখাই আপনাদের, এই জায়গায় আমরা এটা ব্যবহার করতে পারি, এটা ব্যবহার করলে হয়তো বা আশা করি ঝামেলা করবে না। দেখি আমরা এটা সাপোর্টে কাজ করে কিনা, যেটা কাজ করতেছে। তো আমরা এটা সাপোর্টে এটা যদি ব্যবহার করি তাহলেও দেখা যাবে যে আমরা মোটামুটি এটা তারটা বাইরে হবে না। তো আমরা যদি এটা কানেক্ট করে দিই, কানেক্ট করে দিয়েছি।